কল্পনা করুন, বিশাল এই জাহাজগুলো চলতে চলতেই যখন সমুদ্রের মাঝে হঠাৎ করেই নষ্ট হয়ে যায় তখন কিভাবে এদেরকে রিপেয়ার করা হয়। পানির নিচেই বিশেষ ডাইভার আর ওয়েলদার দল ডুবে গিয়ে প্রথমে ক্ষতিগ্রস্ত অংশ পরীক্ষা করে, এরপর ওয়াটারপ্রুফ ইলেকট্রোড আর ডিসি কারেন্ট দিয়ে পানির নিচেই ওয়েল্ডিং করা হয়। এ সময় পানির নিচেই আগুন জ্বালানোর জন্য গ্যাস বাবল দিয়ে আগুনের শিখা রক্ষা করা হয়। বিজ্ঞানীরা বলেন, বিশাল ঢেউয়ের নিচে এই সাহসিক কাজে সামান্য ভুল মানেই ভয়াবহ দুর্ঘটনা। প্রিয় বন্ধুরা, এমন সব ভিডিও দেখতে অদেখা দুনিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।